ভাই ব্যাপক মজা আসবে এতে, ব্যাপক। নমস্কার বন্ধুরা, দ্য গাইড চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। পাহাড়, জঙ্গল, ঝর্ণা, লেক সব মিলেমিশে যেখানে একাকার, যেন সব পেয়েছে দেশ। অনেকেই শীতের ছুটিতে বেড়াতে যাবার জন্য ইতিমধ্যে প্ল্যান করে ফেলেছেন। তাহলে একবার এই ভিডিওটি দেখেই ফেলুন। অল্প সময়ের মধ্যে কম খরচে তাদের পাহাড়ের শঙ্করকে নিজের মধ্যে খুঁজে পেতে বাঙালির মনের অ্যাডভেঞ্চারের সৃষ্টিকর্তা বিভূতিভূষণের পছন্দের বাসস্থান, বাঙালির হাওয়া পরিবর্তনের সেই পশ্চিমের দেশ ঘাটশিলা। তার নৈসর্গিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ধর্মীয় গুরুত্বের জন্য পরিচিত। এটি পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের মানুষের মধ্যে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। কিভাবে ঝাড়খণ্ডে যাবেন, কি খাবেন, কি করবেন, কি করবেন না, কোথায় থাকবেন, সবকিছু পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব এবং সিনেমাটিক ভিডিওর মাধ্যমে সেরা দর্শনীয় স্থানগুলির বিবরণ, ঘাটশিলার ইতিহাস ও ভূগোল সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। মিস করবেন না, পুরোটাই আপনার জন্য, যাতে আপনার ঘাটশিলা ভ্রমণে কোনো রকম সমস্যা না হয়। এর কয়েকটি শীর্ষস্থানীয় পর্যটন গন্তব্যের মধ্যে রয়েছে রঙ্কিনী দেবীর মন্দির, ফুলডুংরি পাহাড়, ধারাগিরি জলপ্রপাত, বুরুডি লেক, নারোয়া বন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কুটির, পঞ্চপাণ্ডব, এছাড়াও অনেক অনেক স্থান যা এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। কিভাবে ঘাটশিলা পৌঁছাবো? 215 কিলোমিটার বাই ট্রেনে হাওড়া থেকে, 2781 বাই 2782 ইস্পাত এক্সপ্রেস, 8030 বাই 8029 কুরলা হাওড়া এক্সপ্রেস, 2813 বাই 2814 স্টিল এক্সপ্রেস। এবারের ভ্রমণের ইচ্ছা ছিল বাইক নিয়ে অ্যাডভেঞ্চার করার, তাই বাঙালির স্বাদ ও সাধ্যের মধ্যে সেরা ভ্রমণের ঠিকানা ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দিলাম কলকাতা থেকে। সময় 9টা। রোমাঞ্চকর বিদ্যাসাগর সেতুর অপূর্ব দৃশ্যকে সাক্ষী রেখে সিটি অফ জয়কে পেছনে ফেলে শুরু হলো আমার পশ্চিমী যাত্রা। সাথে আমার বন্ধু নৃপেন। আমরা কোলাঘাট গিয়ে লাঞ্চ করব ঠিক করেছি। বাই রোডে যেতে গেলে 240 কিলোমিটার কলকাতা থেকে ঘাটশিলার দূরত্ব। সেক্ষেত্রে ন্যাশনাল হাইওয়ে 6 ধরবে, দেন ন্যাশনাল হাইওয়ে 33 ভাড়াগড়া থেকে। প্রচুর পরিমাণে বাস কলকাতা থেকে জামশেদপুরগামী যাচ্ছে। কলকাতা থেকে জামশেদপুরের মাঝখানে কিন্তু ঘাটশিলা। রাধাকৃষ্ণ হোটেলের এখন বাজে 11টা বাজে 10 মিনিট বাকি। আমরা কোলাঘাটে পৌঁছে গেছি, রেস্টুরেন্টে এসে গেছি। রেস্টুরেন্টে আমাদের এবার লাঞ্চ করা হবে। এই রেস্তোরাঁ থেকে বেরোতে হবে আমাদের অনেকখানি পথ, তবে উৎসাহ ও উত্তেজনা কাজ করছে। প্রথমবার বাইক নিয়ে এতটা রাস্তা, ভাবতেই পারছি না মনের মধ্যে কতগুলো লাড্ডু ফুটবে। বাইক ক্লান্ত হয়ে গেছে, বাইরের চোখে মুখে জল দিয়ে নিচ্ছে। ছোট থেকে বিভূতিভূষণের রোমাঞ্চকর গল্প পড়ে মনের ভেতরটাতে কোথাও যেন একজন শঙ্করের সাথে একাত্ম হয়ে পড়েছিলাম। আর সেই সাথে অরণ্যক ও চাঁদের পাহাড়ের বর্ণনাকৃত জঙ্গল, নদী, পাহাড়কে মনের মধ্যে নিজের কল্পনায় সাজিয়ে রেখেছিলাম। সেগুলোকে চাক্ষুষ করতেই আমার এই ঝাড়খণ্ড ভ্রমণ। এই ভ্রমণের প্রথম পর্বেই থাকবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পছন্দের বাড়ি ঘাটশিলা ও তার সংলগ্ন এরিয়ার অ্যাডভেঞ্চারকে তুলে ধরা। ঘাটশিলায় এসে আমরা হোটেল সানন্দাতে স্টে করেছিলাম। দারুণ হোটেলটি, এখানে আপনারা থাকতে পারেন খুব কম খরচে, আরামদায়ক স্থান এটি। হোটেল ছেড়ে এবার আমরা বিভূতিভূষণের বাড়ির দিকে যাচ্ছি। যে বিভূতিভূষণের গল্পের বই পড়ে আমরা অ্যাডভেঞ্চারের বাঙালি শুরু হয়। বিশেষ করে আমার তো এই ঘোরার যে বাতিক বা ঘোরার ইচ্ছাটা জেগেছে মনে, সেই বিভূতিভূষণের বাড়িতে আমরা যাব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আগেই বলেছি, প্রখ্যাত বাঙালি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি বাঙালির মনের অ্যাডভেঞ্চারের সৃষ্টিকর্তা, তার বাড়ি ছিল ঘাটশিলায়। আর যার জন্য আমার আজকে এই ঘাটশিলা ভ্রমণ। সেজন্য শহরটা দেখার সময় তার বাড়িটিও পরিদর্শন করা আপনার সার্থক হবে। তিনি তার অপু ট্রিলজির জন্য বিখ্যাত ছিলেন এবং এই অপু ট্রিলজি পরবর্তীকালে যখন সত্যজিৎ রায় সিনেমা রূপদান করেন এবং সেখান থেকেই ভারতের প্রথম সিনেমার বিখ্যাত পুরস্কার অস্কার চলে আসে ভারতে। লেখক বিভূতিভূষণ 1950 সালে এই বাড়িতেই মারা গিয়েছিলেন। ফুলডুংরি পাহাড় ঘাটশিলার কেন্দ্রস্থল থেকে মাত্র 2 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। ফুলডুংরি পাহাড় একটি মনোরম দর্শনীয় স্থান। আপনি যখন পাহাড়ের চূড়ায় পৌঁছাবেন, আপনি পুরো শহরটি বেশ প্রাণবন্তভাবে দেখতে পাবেন। এমনকি আপনি এই সর্পিল পথ ধরে উপর পর্যন্ত গাড়িও চালাতে পারেন। শাল গাছের একটি ঘন জঙ্গল পুরো টিলা জুড়ে এবং উপরে যাওয়ার পথটি বেশ জমকালো।
পুরো রাস্তাটি লাল নুড়ি দিয়ে আচ্ছাদিত হওয়ায় আপনি রাস্তার বিপরীতে সুন্দর সবুজ গাছের পটভূমি দেখতে পাবেন, বেশ মনোমুগ্ধকর। ঘাটশিলার ফুলডুগরি পাহাড় যাওয়ার জন্য সেরা সময় হলো সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময়। আপনি যখন সন্ধ্যা বা ভোরবেলা সেখানে যাবেন তখন আপনি এই স্থানটি নৈসর্গিক দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনি যখন নতুন কিছু করার চেষ্টা করতে চান তবে আপনি অবশ্যই পাহাড়ের চূড়ায় যাবেন। রুটটি বেশ চমৎকার এবং অনেক অ্যাডভেঞ্চার সন্ধানকারী প্রায় ট্রেকিং করে সেখানে যান। ফুলডুগরি পাহাড়ের আরেকটি কারণে আইকনিক। এই টিলাকে কেন্দ্র করেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস আরণ্যক লিখেছিলেন। অসাধারণ লোকেশন, অসাধারণ। মেন রোড থেকে ঘাটশিলার মেন রোড থেকে বুরুডি যাওয়ার পথে এই রোডটা। বুরুডি ড্যাম হলো ঘাটশিলায় অবস্থিত আরো একটি মনোরম স্থান, যেখানে সারা বছর অনেক পর্যটক আসে। ঘাটশিলার মূল শহরের কেন্দ্র থেকে মাত্র 4 কিলোমিটার উপরে অবস্থিত এই ড্যামটি। আমরা ক্রমশ পাহাড়ের মধ্যে ঢুকছি, আর এইবারে আমরা পাহাড়ের মধ্যে প্রায় ঢুকে গেছি। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। আমরা চলেছি বুরুডি লেকের দিকে। এখানে আসতে আপনার কোনো সমস্যা হবে না। আপনি ঘাটশিলায় বেশ অনেকগুলি অটো রিক্সা বা ক্যাব পেয়ে যাবেন এখানে আসার জন্য। বেশিরভাগ পর্যটক গাড়ি ভাড়া করে এখানে যান। আপনার যদি বাইক থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই বাঁধটি অনেক আগে ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। শ্বাসরুদ্ধকর সুন্দর দলমা পাহাড় এটিকে ঘিরে রয়েছে চারদিক থেকে। আপনি পুরো অঞ্চলটিকেই অপূর্ব দেখতে পাবেন। ড্যামটি দলমা বন্যপ্রাণী অভয়ারণ্যের বেশ কাছে। বন্যপ্রাণী অভয়ারণ্যের নিকটবর্তী হওয়ার কারণে কখনো কখনো হাতিগুলি এই বাঁধের কাছে চলে আসে। পশ্চিমবঙ্গের অনেক লোক এই অঞ্চলে ভ্রমণ করে কারণ এটি এই অঞ্চলের অন্যতম সুন্দর পর্যটন স্পট। বুরুডি জলাশয়ের এক প্রান্তে দাঁড়িয়ে পেছনে শালবন, সামনে বিশাল আকার হ্রদের স্বচ্ছ জল, দূরে দিগন্ত বিস্তৃত ঘন কালো পাহাড়ের সারি। এই অপরূপ দৃশ্য দেখে মনে হয় যেন নিজের বাসস্থান, দেশ, পরিবেশ থেকে সম্পূর্ণ ভিন্ন এক জগতে, যেন এক মুহূর্তে পৃথিবীর বাইরের কোনো জগৎ, শুধু পাখির কলতান আর নিস্তব্ধতা। পুরোপুরি ভাবেই অতীত আর বর্তমানের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে গেল। মনোমুগ্ধকর, অবিস্মরণীয় কল্পনার সেই অপরূপ জঙ্গলে আমি সেই শঙ্কর। শালপাতায় ডিম টোস্ট খেয়ে আমরা বোটিং করব ঘাটশিলায়। প্রাকৃতিক জিনিস, পাতায় খাওয়া ভালো জিনিস। ভালো তো অবশ্যই, একটা মজাই আলাদা। গ্লাভস খুলিস নি, খাচ্ছিস কি করে? ও ঠিক আছে। স্পিড বোট 100 টাকা আর ক্যাক বোট 100 টাকা। আমরা কয়েক বোটে যাব। এই কয়েক বোটগুলোতে ভাই ব্যাপক মজা আসবে, এতে ব্যাপক মজা আসবে। দুজনই এই ছেলে দিয়েছে, চলে এসছি ভাই। এটাই তো মজা, চলো। ও এর মতো মজা আমি এত মজা অন্য জায়গায় এর মতো শান্তি, এর মতো নিরিবিলি জায়গা বোধহয় পৃথিবীতে নেই। আমরা একদম ঘাটশিলার লেকের মাঝামাঝি আছি।
অনেক দূর চলে এসেছি ঘাট থেকে। আমরা ওই ঘাটের থেকে এসছি, অনেক দূর চলে এসছি। এবারে দাঁড় টেনে চারপাশটা দেখুন কত সুন্দর। আসছি দাদা, আবার দেখা হবে। টাটা। হ্যাঁ, খুব ভালো লাগলো, ব্যাপক লেগেছে। ধারাগিরি জলপ্রপাত। ঘাটশিলায় ধারাগিরি জলপ্রপাত একটি প্রচন্ড উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বুরুডি ড্যাম ঘোরার সময় এই স্থানটিও ঘুরে আসতে পারেন। এই জলপ্রপাতটি বুরুডি ড্যামের বেশ কাছে অবস্থিত। এই জলের যে পতনের উচ্চতা সেটি হলো 25 ফুট, কিন্তু আপনি যদি বর্ষা বা মৌসুমে সেখানে যান, আপনি প্রচন্ড তীব্রতায় ঝর্ণার জলের সাক্ষী থাকবেন। যেহেতু এটি ঘাটশিলা থেকে মাত্র 9 কিলোমিটার উত্তরে অবস্থিত, আপনি এখানে যাওয়ার জন্য কিন্তু একটি অটো বা ট্যাক্সি বা ক্যাব ভাড়া করে নিতে পারেন। এবার আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। বাইক থাকলে এটা সম্ভব, না হলে এই রোড থেকে যেতে হবে। বাইক আছে বলে ভিতর থেকে যেতে পারছি। উপর দিকে খাড়াই রাস্তা। রাঙ্কিনী দেবী টেম্পল বা রাঙ্কিনী দেবীর মন্দির। রাঙ্কিনী মন্দিরটি ঘাটশিলায় অবস্থিত এবং এটি দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে। স্থানীয় পর্যটক উভয়ের মধ্যেই এই মন্দিরটি বেশ বিখ্যাত। জানলে অবাক হবেন যে একসময় মন্দিরের অভ্যন্তরে মানুষ বলি দেওয়া হতো। সত্য কিনা জানি না, তবে ঘাটশিলার স্থানীয় লোকজন গল্পটি দৃঢ়ভাবে বিশ্বাস করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার রাঙ্কিনী দেবীর খড়গ নামে একটি গল্প লিখেছিলেন। মানুষ বিশ্বাস করে মন্দিরটি সম্পূর্ণ আধ্যাত্মিক। তারা তাদের ইচ্ছা পূরণের জন্য দেবী কালীর পূজা করেন। আপনি যদি একজন আধ্যাত্মিক ব্যক্তি হন, তবে আপনার রাঙ্কিনী কালী মন্দিরেও যাওয়া উচিত। স্থানটিতে যাওয়ার জন্য অটো ভাড়া করে নিয়ে গেলে সব থেকে সুবিধা হবে ফিরে আসার জন্য। নারোয়া বন। ঘাটশিলার বিখ্যাত রঙ্কিনী মন্দিরের বেশ কাছাকাছি অবস্থিত নারোয়া বন হলো ঘাটশিলা দেখার জন্য অন্যতম সেরা স্থান। স্থানটি খুব সুন্দর। ছোট খাড়ি এবং একটি প্রবাহিত নদী সহ এই বনটি আপনার চিন্তা ভাবনাগুলিকে ধরার জন্য একটি দুর্দান্ত জায়গা। নদীর ধারে বসতে পারেন। সাধারণত লোকেরা তাদের বন্ধু বা পরিবারের সাথে এখানে আসেন। এখানে কিছুক্ষণ বসে থাকলে আপনি প্রশান্তি অনুভব করবেন। পুরো অঞ্চলটি বেশ নির্জন হওয়ায় রাতে সেখানে যাওয়া এড়িয়ে যাওয়াই ভালো। আপনার জন্য ভালো হবে যদি আপনি প্যাকেটজাত খাবার এবং জল এখানে নিয়ে আসেন, কারণ এখানে দোকানের মাত্রা খুবই কম। এমনকি আপনার ঘনিষ্ঠদের সাথে সেখানে একটি সুন্দর পিকনিকও করতে পারেন। এখানে আসতে হলে আপনাকে ঘাটশিলা থেকে গাড়ি বা অটোরিকশা করে নিয়ে আসতে হবে। বনের পথটি একটু জটিল হওয়ায় সেখানে যাওয়ার জন্য আপনাকে স্থানীয় লোকদের কাছ থেকে দিক নির্দেশন নিয়েও নিতে পারেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ঘাটশিলার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করে আমি নিজেই কৃতার্থ। এই জঙ্গলের মহল এবং স্থানীয় মানুষের সাথে একাত্ম হতে পেরে আমি নিজেকেই ধন্য বলে মনে করছি। এই জঙ্গলে আরও বেশ কয়েকদিন আমার থাকার ইচ্ছা। আগামী ভিডিও দলমা পাহাড় এবং জামশেদপুরে দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরো একবার ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।